আপনার যাই শরীর খারাপ হোক, যখনই ডাক্তারের কাছে যান প্রথমেই দেখবেন স্টেথোস্কোপ দিয়ে কি একটা যেন মাপে। কখনো ভেবেছেন কি মাপে? হার্টবিট নাকি হার্টের রেট নাকি? আসলে ওনারা মাপেন হার্টের সাউন্ড। হার্টের সাউন্ড সেটা আবার কি? চিন্তা নেই, আজকে আমি মধুজা লার্কার পক্ষ থেকে এসছি এই বিষয়ে কিছু ডিসকাস করতে। তো চলুন দেখে নিই হার্টের সাউন্ড কি এবং কত প্রকারের হয়। প্রথমেই বলে রাখি, একজন সুস্থ মানুষের ক্ষেত্রে হার্টের সাউন্ড দু ধরনের হয়, S1 এবং S2। এরা কি জিনিস এই S1 এবং S2? S1 হার্টের সাউন্ডটা হয় যখন আপনার হার্টের যে ট্রাইকাসপিড এবং বাইকাসপিড ভালভ থাকে, বাইকাসপিড ভালভ যা আপনার লেফট আর্ট্রিয়া এবং লেফট ভেন্ট্রিকলের মধ্যে থাকে, এবং ট্রাইকাসপিড ভালভ যা আপনার রাইট আর্ট্রিয়া এবং রাইট ভেন্ট্রিকলের মধ্যে থাকে, এই দুটো ভালভ যখন বন্ধ হয় তখন এই S1 সাউন্ডটা আপনি পান। এই S1 সাউন্ডটা কিন্তু আপনি নর্মালি যেটা আপনার লাভ ডাব, যে আপনি হার্টে হাত দিলে যে শব্দটা পাবেন, সেই প্রথম শব্দটা হচ্ছে এই S1, এবং দ্বিতীয়টা যেটা ডাব, সেটা হচ্ছে S2। এই S2 শব্দটা কিন্তু তৈরি হয় যখন হার্টটা রিল্যাক্সড স্টেটে থাকে, অর্থাৎ যখন ভেন্ট্রিকল থেকে ব্লাড ফ্লোটা বেরিয়ে যায়, এবং এমতো অবস্থায় যখন পালমোনারি ভালভ এবং অর্টিক ভালভ বন্ধ হয় তখন হয় S2 সাউন্ডটা। এছাড়াও কিছু কিছু মানুষের ক্ষেত্রে S3 S4 সাউন্ডটা নর্মাল হয়, এবং কিছু কিছু ক্ষেত্রে সেটা কিন্তু নর্মাল নয়, উল্টে সেটা ভয়ের বিষয়। এই S3 এবং S4 সাউন্ডটা কী জিনিস সেটা আগে বলি। S3 সাউন্ডটা হচ্ছে যখন আপনার ভেন্ট্রিকলের মধ্যে রক্তটা অত্যন্ত দ্রুত বেগে ঢোকে, একটা হুশ ধরনের শব্দ হয়, এটাকে বলে S3। এবং S4 হচ্ছে ঠিক এর উল্টোটা, যখন আপনার ভেন্ট্রিকলে রক্ত খুব ধীমি গতিতে ঢোকে তখন যে শব্দটি হয় সেটা হচ্ছে S4। এই S3 এবং S4 আমি কেন বললাম কিছু মানুষের জন্য নর্মাল এবং কিছু মানুষের জন্য ভয়ের কারণ, তার কারণ হচ্ছে এই S3 এবং S4 এর উপর কিন্তু নির্ভর করে আপনার রক্তের গতিবেগ কীরকম, আপনার রক্ত কতটা গাঢ়, এবং রক্তের সান্দ্রতা বা ভিসকোসিটি কতটা। এছাড়াও আরেক ধরনের হার্টের সাউন্ড হয় যাকে আমরা বলি হার্ট মারমার্স। এই হার্ট মারমার্সও কিন্তু খুবই কম মানুষের ক্ষেত্রে নর্মাল, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে হার্ট মারমার্স কিন্তু এক ধরনের প্রতীক যে পরবর্তীকালে আপনার হার্টের খুব গুরুতর কোনো সমস্যা হতে পারে। এবং আমরা কিন্তু এই হার্ট মারমার্সগুলোকে সচরাচর ইগনোর করে থাকি, কারণ আমরা হয়তো মনে করি যে ঠিক আছে, নর্মাল হার্টের সঙ্গে একটু শব্দ চলেই আসবে, কিন্তু আদপে কিন্তু সেটা নয়। এই হার্ট মারমার্সও কিন্তু এই ভালভের সমস্যা, কিংবা ধরুন আপনার এই রক্তের যা যা আমি ক্যারেক্টারিস্টিক্স বললাম সেগুলোর কারণে, বা অন্যান্য অনেক কোনো গভীর কারণের জন্যও হতে পারে, এবং এর ফলে কিন্তু পরবর্তীকালে হার্ট ফেলিয়ারের মতন ক্ষতিকারক রোগও হতে পারে। এই হার্ট মারমার্স কি যদি আরও জানতে চান তাহলে চোখ রাখুন আমাদের পরের ভিডিওতে, যেখানে আমরা বিস্তারিত আলোচনা করব হার্ট মারমার্স কি, কেন হয়, এবং কিভাবে আপনি সেটা মাপবেন এবং তার থেকে বাঁচবেন। ততক্ষণ আমাদের ওয়েবসাইটে চলে যান, পড়ে নিন আমাদের লেখা পুরনো এবং নতুন ব্লগস বিভিন্ন বিষয়, এবং কোনো যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।